তীব্র তুষার ঝড়ে বিপর্যস্ত বিশ্বের বিভিন্ন দেশ। চরম বিপাকে তুরস্ক। অনির্দিষ্টকালের জন্য বন্ধ রয়েছে দেশটির ইস্তাম্বুল বিমানবন্দর। এতে চরম ভোগান্তিতে পড়েছেন ইউরোপের যাত্রীরা। তুষার ঝড়ের স্বস্তিতে নেই ভারত, লেবানন, চীন, এমনকি সিরিয়াও। আসমাতুলির ডেস্ক রিপোর্ট। পুরো ইস্তাম্বুল শহর এভাবেই বরফে মোড়ানো, নেই কোনো যান চলাচল। ইস্তাম্বুলের মতো এমন বেহাল অবস্থা তুরস্কের আরও কয়েকটি অঞ্চলের। তুষারপাতের জন্য বন্ধ করে দিতে হয়েছে ইউরোপের অন্যতম ব্যস্ত ইস্তাম্বুল বিমানবন্দরটিও। বেশিরভাগ এলাকায় যান চলাচল বন্ধ হয়ে যাওয়ায় বিভিন্ন স্থানে আটকা পড়েছেন কয়েক হাজার মানুষ। পূর্ব ভূমধ্যসাগরে প্রবল তুষারঝড়ে বিধ্বস্ত গ্রিসের রাজধানী অ্যাথেন্সও। শিক্ষা প্রতিষ্ঠান, দোকানপাট সবই বন্ধ করে দেওয়া হয়েছে। তবে পরিস্থিতি স্বাভাবিকের চেষ্টায় মত্ত পরিচ্ছন্ন কর্মীরা। কর্তৃপক্ষ নিশ্চয়ই জানত আবহাওয়ার পূর্বাভাস। তারা রাস্তাগুলো মোটামুটি চলাচলের উপযোগী করার পূর্ব প্রস্তুতি রাখতে পারত। যুদ্ধ বিধ্বস্ত সিরিয়াতেও পড়ছে বরফ। ভারতের কাশ্মীরে টানা তুষার ঝড়ে স্তব্ধ স্বাভাবিক জনজীবন। নাকাল চীনের অনেক অঞ্চলও। আসমাতুলি, নিউজ 24।